কি অবাক হলেন? অবাক হওয়ার কিছু নাই। আপনি যদি আপনার স্বপ্নটাকে ঠিক এভাবেই রঙিন করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের প্যাকেজটিতে কী কী রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গ্রেড প্লাসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, নতুন আরও একটি প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা বর্ডারলেস মনিটর দিয়ে একটি পিসি বিল্ড করতে যাচ্ছেন এবং গেমিং কেসিং থাকবে, সব কিছু গেমিং থাকবে, হেডফোন, কিবোর্ড, মাউস এবং কেসিং, সব ধরনের প্রোডাক্টগুলো গেমিং থাকবে বা RGB থাকবে, এই ধরনের একটা পিসি যারা বিল্ড করতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিউয়ার্স, ভিডিও শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটা আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায়, 124 নম্বর শপ নেম গ্রেড প্লাস। তো ভিউয়ার্স, শুরুতে আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে প্রসেসরটি রেখেছি, Core i5 7 জেনারেশন একটি প্রসেসর আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই প্যাকেজটি আমরা Core i5 7 জেনারেশন প্রসেসর দিয়ে বিল্ড করেছি। তো এই প্রসেসরটিতে আপনারা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। যদিও এই প্রসেসরগুলো আসলে সহজে নষ্ট হয় না, এই প্রসেসরগুলো আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই প্রসেসরটি দ্বারা আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, গেমস খেলতে পারবেন এবং ফ্রি ফায়ার সহ সব ধরনের গেমস মোটামুটি আপনারা খেলতে পারবেন এবং গ্রাফিক্স, এডিটিং, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এই প্যাকেজটি নিলে বা এই প্রসেসরটি নিলে। তো বিশেষ করে যারা আসলে গেম প্রিয় বা যারা গেম পিপাসুক তাদের জন্য আসলে এই প্যাকেজটি রেডি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ প্যাকেজটি আসলে গেমারদের জন্য রেডি করা হয়েছে। সম্পূর্ণ প্যাকেজ থাকবে RGB এবং বর্ডারলেস মনিটর সহ। তো যারা গেমার বা যারা গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য আজকের প্যাকেজটি থাকবে। তো ভিউয়ার্স, এই প্রসেসরটি আমরা রেখেছি এই প্যাকেজের সাথে। Core i5 7 জেনারেশন একটি প্রসেসর থাকবে আপনাদের জন্য। ভিউয়ার্স, এরপর দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যেই মাদারবোর্ডটি রেখেছি, গিগাবাইট ব্র্যান্ডের H110 একটি মাদারবোর্ড থাকবে এই প্যাকেজের মধ্যে। এই মাদারবোর্ডটিতে আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডটিতে 2টি র্যাম স্লট রয়েছে, একটি গ্রাফিক্স স্লট রয়েছে। এই মাদারবোর্ডটি 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে র্যামটি রেখেছি, বিলিয়ন রিসার্ভার ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে হিটসিং সহ একটি র্যাম থাকবে, একটি গেমিং র্যাম থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি র্যাম, DDR4 8GB একটি র্যাম আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। আপনারা একটু বাড়িয়ে নিতে চাইলে সেক্ষেত্রে আপনাদের কাস্টমাইজ করার সুযোগ আপনাদের জন্য রয়েছে। আপনারা যদি 8 16GB বা 16 32GB নিতে চান সেই সুযোগ আপনাদের জন্য থাকছে। আমরা সীমিত বাজেটের জন্য আসলে এই র্যামটি রেখেছি। 8GB একটি হিটসিং সহ একটি র্যাম থাকবে, বিলিয়ন রিসার্ভার ব্র্যান্ডের একটি র্যাম 8GB DDR4, এই র্যামটি আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। এই র্যামটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে SSDটি রেখেছি, যে স্টোরেজটি রেখেছি আমরা SSD 128GB একটি SSD রেখেছি আমরা। ব্র্যান্ড নিউ একটি SSD থাকবে আপনাদের জন্য, বিলিয়ন রিসার্ভার। র্যামটিও বিলিয়ন রিসার্ভার থাকবে এবং SSDও থাকবে আপনাদের জন্য বিলিয়ন রিসার্ভার ব্র্যান্ডের একটি SSD। এই SSDতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে আমরা একটি হার্ড ডিস্ক রাখার চেষ্টা করেছি। একটি SSD থাকবে, সাথে আরও একটি হার্ড ডিস্ক থাকবে এই প্যাকেজের মধ্যে। তো এই হার্ড ডিস্কটা আপনারা 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই হার্ড ডিস্কটি থাকবে 500GB একটি হার্ড ডিস্ক। ভিউয়ার্স, এই প্যাকেজের মধ্যে আমরা একটি CPU কুলার রেখেছি, 8GB একটি CPU কুলার থাকবে এই প্যাকেজের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে যে ক্যাসিংটি রয়েছে, এই ক্যাসিংয়ে অলরেডি RGB 4টি ফ্যান রয়েছে। এর সাথে আমরা আরও একটি RGB কুলিং ফ্যান রাখার চেষ্টা করেছি। মোট 5টি ফ্যান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 1টি 2টি 3টি 4টি এবং 5টি ফ্যান আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে এই পিসিতে। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি আমরা এই প্যাকেজটিতে। এই পাওয়ার সাপ্লাইটি লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং বিগ ফ্যানের একটি পাওয়ার সাপ্লাই থাকবে এই প্যাকেজের মধ্যে, যাতে আপনারা খুব সহজেই 5টা যে ফ্যান রয়েছে, RGB যে ফ্যানগুলো রয়েছে, এই ফ্যানগুলোতে যাতে আপনারা সুন্দরভাবে কানেক্ট দিতে পারেন। এই জন্য আমরা লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি এই প্যাকেজের মধ্যে। এই পাওয়ার সাপ্লাইতে আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে সবচেয়ে বড় যে একটি আকর্ষণীয় একটি কেসিং রেখেছি আপনাদের জন্য। সেই বড় আকর্ষণটা আপনারা দেখাবো। আপনি দেখতেই পাচ্ছেন যে ওভো ব্র্যান্ডের একটি কেসিং আমরা রেখেছি। এই কেসিংটিতে অলরেডি 4টি ফ্যান রয়েছে এবং আমরা আরও একটি ফ্যান অ্যাড করেছি কুলিং ফ্যান হিসাবে। তো CPU কুলার হিসাবে আমরা RGB একটি ফ্যান রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে একটি গ্লাস রয়েছে এবং সাইডেও আপনাদের জন্য গ্লাস থাকছে এই প্যাকেজের মধ্যে। এই কেসিংটিতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি গ্লাস রয়েছে। এই গ্লাসটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে সব কিছু আসলে দেখা যায়। তো আমরা আপনাদের দেখার জন্য বা আপনাদের বোঝার স্বার্থে আমরা আসলে গ্লাসটি খুলে রেখেছিলাম। তো এই যে কেসিংটি রয়েছে, এই RGB কেসিংটি থাকবে আপনাদের জন্য এই প্যাকেজের মধ্যে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গ্লাসটি রয়েছে, এই গ্লাসটি থাকবে আসলে এখানে এই কেসিংয়ের সাথে এই গ্লাসটি থাকবে। গ্লাসের উপরে যদি 2টি পেপার রয়েছে, ভিতর থেকে একটি পেপার রয়েছে এবং বাইরে থেকে একটি পেপার রয়েছে। আপনারা এই পেপারগুলো আসলে উঠালে একদম ক্লিয়ার দেখতে পাবেন ভিতরে সব কিছু। যদি এখন একটু হয়তো ঘোলা দেখতে পাবেন আপনারা ভিডিওর মধ্যে, এই যে গ্লাসের উপরে যে পলি রয়েছে পলিটা আপনারা তুলে ফেলবেন। ভিউয়ার্স, এরপর আপনারা দেখাবো আমরা এই প্যাকেজের মধ্যে যে একটি RGB কিবোর্ড এবং মাউসের একটি কম্বো প্যাক রেখেছি আপনাদের, সেটা দেখাবো। আমরা এই যে RGB একটি সুন্দর একটি কিবোর্ড এবং মাউসের কম্বো প্যাক আমরা রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কিবোর্ড মাউসটি আমরা বাইরে রেখেছি আপনাদের দেখার জন্য, সৌন্দর্যের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি কিবোর্ড এবং মাউস রয়েছে আপনাদের জন্য। এই কিবোর্ড মাউসটিতে আপনারা এখানে যে সুইচ রয়েছে, এই সুইচটি দিয়ে আপনারা
লাইট অফ করতে পারবেন এবং লাইট অন করতে পারবেন। এটা হচ্ছে এই কিবোর্ডের জন্য। এবং মাউসটির যে বিশেষত্ব রয়েছে, মাউসটি আপনি যখনই ক্লিক করবেন তখনই কালার ভেরিয়েশন আসবে, কালার চেঞ্জ আসবে। আপনি প্রতি ক্লিকে আপনার কালারে একটা চেঞ্জ আসবে এই মাউসটিতে। আমরা সম্পূর্ণ RGB একটি মাউস এবং কিবোর্ড রাখার চেষ্টা করেছি এই প্যাকেজটিতে। ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজের যে সর্বশেষ যে একটি আকর্ষণ রয়েছে, সেই আকর্ষণটি হচ্ছে একটি বর্ডারলেস মনিটর দিয়ে আসলে আমরা এই প্যাকেজটি রেডি করেছি। এই প্যাকেজটিতে আপনারা গিগাবিট ব্র্যান্ডের একটি বর্ডারলেস মনিটর পাবেন। এই মনিটরটি থাকবে আপনাদের জন্য 22 ইঞ্চি একটি মনিটর, এবং এই মনিটর আপনাদের জন্য থাকছে 2 বছরের ওয়ারেন্টি। 2 বছরের ওয়ারেন্টিতে আপনারা এই মনিটরটি পাবেন গিগাবিট ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ প্যাকেজের সাথে আপনাদের জন্য রয়েছে একটি RGB হেডফোন সম্পূর্ণ ফ্রি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে RGB একটি হেডফোন রয়েছে, এই RGB হেডফোনটি থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি। যারা এই প্যাকেজটি নিতে চান তাদের জন্য এই RGB গেমিং যে হেডফোনটি রয়েছে, এই হেডফোনটি থাকবে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রি, এবং সাথে আরও একটি মাউস প্যাড ফ্রি থাকবে। এই যে মাউস প্যাডটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাউস প্যাডটি সম্পূর্ণ ফ্রি থাকবে আপনাদের জন্য এই প্যাকেজটিতে। ভিউয়ার্স, আজকের আমাদের এই প্যাকেজটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 28,000 টাকা। মাত্র 28,000 টাকা আপনারা Core i5 7 জেনারেশন দিয়ে পিসি বিল্ড করতে পারছেন আমাদের এখানে। যারা ঢাকার ভিতর থেকে আমাদের এই প্যাকেজটি নিতে চান, আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেয়ারা মার্কেটের 2য় তলায় 124 নম্বর শপ নেম গ্রেড প্লাস। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্যাকেজটি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এবং এই প্যাকেজটি নেওয়ার জন্য আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে 1020 টাকা বিকাশ করে, এবং আপনাদের মোবাইল নাম্বার ঠিকানা আমাদের SMS করে পাঠাবেন। আপনাদের ঠিকানা অনুযায়ী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি চলে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।